হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল রিংস ক্যানভাস। চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হচ্ছে একটা ইটিং শো নিয়ে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। চিকেন লেগ পিস, তো দেখতেই পাচ্ছ এখন কিন্তু আমি পুরোপুরি মনোযোগ সহকারে খাচ্ছি। আর এই হচ্ছে চিকেনের লেগ পিসটা, যেটার ভাগ কাউকে দেওয়া যাবে না, এটা আমিই খাবো। আর বাড়িতে যখন এটা বানানো হয় ম্যারিনেটটা আমি মাঝে মাঝে করে দিই, কিন্তু মাইক্রোওভেনে আমি বানাতে চাই না। তার কারণ হচ্ছে ওই 10 মিনিট ছাড়া ছাড়া, আধা ঘন্টা ছাড়া ছাড়া গিয়ে গিয়ে চেঞ্জ করে করে দেওয়া, ওটা ঠিক আমার দ্বারা হয় না। তো এটা বানালে আমি খেতে ভালোবাসি, তাই এই রেসিপিটা মানে এই ডিশটা যখনই হয় এটা আমি বানানোর দায়িত্ব নিই না, বানিয়ে দেয়, আমি শুধু এটা খাই। আর এটা কিন্তু সস, কাঁচা লঙ্কা, স্যালাড দিয়ে খেতে আমার দারুণ লাগে। তো এটা খেতে খেতে আমার পেট একেবারে ভরে গেছে, মনে হয় না রাতে আর কিছু খেতে হবে। এখন ঘড়িতে অলরেডি রাত্রির 8টাই বাজে। তো এটাই আমার আজকে রাতের আমার ডিনার হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে দিও। দারুণ হয়েছে, সুপার সুপার। এত সুন্দর সিদ্ধ হয়েছে ভিতরে। দারুণ হয়েছে খেতে, দারুণ। রেস্টুরেন্টের থেকেও ভালো। এখন আমি নিয়ে নিচ্ছি একটু টমেটো সস, কারণ সসটা খেতে খেতে শেষ হয়ে গেছে। তো তার জন্য, আর সস ছাড়া আমি ঠিক তান্দুরি চিকেন খেতে পারি না। সে ধনিয়া পাতার সস বলো, কি টমেটো সস বলো, কি কাসুন্দি বলো, মানে সস আমার চাই চাই।
সসটা আর কেউ খায় না আমার বাড়িতে, আমি খাই, আমি বেশি পছন্দ করি। তো সেই জন্য একটু সস দিয়ে, সসের মধ্যে যদি একটু তন্দুরি চিকেন টাচ করে না খাই ঠিক খাওয়াটা জমে না। তো সেই জন্য তার সাথে পেঁয়াজ আর তার সাথে কাঁচা লঙ্কা। তো এই হচ্ছে আজকের সন্ধ্যাবেলার টিফিন বলো চাই রাতের ডিনার বলো, যাই হোক এটা খেয়েই আমার পেট একেবারে ভরে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করতে ভুলো না। তো যদি এরকম ভিডিও তোমরা আরও পেতে চাও তাহলে কি করতে হবে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে টং করে বাজিয়ে দিতে হবে। যখনই আমি কোনো ভিডিও দেব তখনই কিন্তু তোমার কাছে নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তো এরকম আরও ভিডিও পেতে চলেছো তোমরা খুব শীঘ্রই। আমি চেষ্টা করছি একটু অন্য ধরনের কন্টেন্ট দেওয়ার, মানে একঘেয়েমি প্রত্যেক দিনে ডেলি ব্লগে সারাদিন কী করছি দিতে দিতে আমিও বোর হয়ে যাচ্ছি, আর আমার একটা ফেস দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাচ্ছ। তো চেষ্টা করছি নতুনত্ব কিছু ভিডিও আনার। তোমরা পাশে থেকো, যারা যারা আমার চ্যানেলকে লাইক করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করছো, শর্ট ভিডিও বলো চাই বড় ভিডিও বলো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের এইভাবে পাশে থাকার জন্য আমি সত্যি খুব কৃতজ্ঞ। তো চলো গাইস, টাটা আজকের মতো, ভালো থেকো, সুস্থ থেকো।